বন্ধুরা, এই খাবারগুলি আপনি প্রথমবার দেখলে নিশ্চয়ই আপনার জিভে জল এসে যাবে, তবে এই খাবারগুলি আপনি কখনো খেতে পারবেন না, কেননা এই খাবারগুলো মূলত প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে। কিন্তু এই খাবারগুলি কেনই বা এত সুন্দরভাবে প্লাস্টিক দিয়ে তৈরি করে বানানো হয়েছে, যদি আপনি না জানেন এই ভিডিওটি দেখে আপনি জেনে নিতে পারেন। যাই হোক বন্ধুরা, এই খাবারগুলো যে কেউ প্রথমবার দেখলে এটিকে জেনুইনলি মনে করবে এটি বাস্তব, তবে এটি বাস্তব হলেও এই প্লাস্টিকের খাবারের গল্পটা কিছুটা ভিন্ন। তবে আপনারা নাটক এবং বড় বড় ফিল্মের মধ্যে দেখে থাকেন যে সবাই মিলে যখন খাবার খেতে বসে ওই খাবার টেবিলে হরেক রকমের খাবার থাকে, আর ওই খাবারগুলো মূলত সবগুলো জেনুইন না, কেননা আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে তারা সবসময় দু একটা প্লেট থেকেই খাবার নিয়ে থাকে, আর বাকি প্লেটগুলো এভাবেই পড়ে থাকে, আর ওই পড়ে থাকা যে খাবারটি থাকে ওই খাবারগুলোই মূলত প্লাস্টিক দিয়ে বানানো হয়।